আপনি জেনে অবাক হবেন যে ৮০% মানুষ তার জীবনে কোনো না কোনো সময় ঘাড় ব্যথার সমস্যার সম্মুখীন হয় এবং ২০% থেকে ৫০% মানুষ এই সমস্যা প্রতি বছরই বিভিন্ন সময় ভুগে থাকেন। এই ঘাড় ব্যথা হতে পারে বিভিন্ন কারণে, যেমন আপনার ঘুমানোর পজিশনের কারণে, দীর্ঘ সময় ধরে প্রিয় কাজের জন্য ডেস্কে বসে থাকতে হলে, অথবা লম্বা সফরের প্রিয় অভ্যাস থাকলেও কিন্তু এই সমস্যায় আপনি পড়তে পারেন। এই ঘাড় ব্যথা যেন এক অসহ্য যন্ত্রণা, ঘাড় ঘোরাতে ও মাথা কাত করতে না পারা, এমনকি এই ব্যথা যেন কাঁধ, বাহু এবং মাথায় পর্যন্ত এসে যায়। এক কথায় কোনো কাজেই যেন শান্তি নেই, কিন্তু একটু সতর্ক হলেই আপনি পেয়ে যাবেন এই সমস্যা থেকে ১০০% মুক্তি। বিশ্ববিখ্যাত ডাক্তারদের সাজেস্ট করা এই পণ্যের নাম সার্ভিক্যাল ভার্টিব্রা ট্র্যাক্টর বা ইনফ্ল্যাটেবল এয়ার নেক পিলো, যা আপনার সার্ভিক্যাল মেরুদণ্ডকে শিথিল করে এবং ঘাড়ের পেশি, টেন্ডন ও লিগামেন্টে রক্ত সঞ্চালন বাড়ায়, এবং সেই সাথে আপনার শরীরে ইনস্ট্যান্ট অনুভব হবে যেন এক আরামদায়ক মুহূর্ত, যার অনুভূতি আপনাকে প্রতিনিয়তই চমকে দিবে। এটি ৩ লেয়ার বিশিষ্ট, ওজনে হালকা ও ছোট হওয়াতে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন খুব সহজেই। এই পণ্য ব্যবহার করে সুফল পাচ্ছে পুরো বিশ্বে হাজার হাজার মানুষ। তাহলে আপনি কেন এটি ট্রাই করে দেখবেন না? এই সার্ভিক্যাল ট্র্যাক্টর ব্যবহার করেই ঘাড় ব্যথা থেকে আপনি ১০০% মুক্তি পাবেন মাত্র কিছুদিনেই, এবং আপনার সমস্ত প্রিয় কাজগুলো সেরে ফেলতে পারবেন এক আরামদায়ক মুহূর্তের সাথে। আর আপনিও যদি পছন্দ করেন একটু সুস্থ ও আরামদায়ক জীবন, তাহলে স্টক শেষ হওয়ার আগেই নিশ্চিত করুন এই অতি উপকারী পণ্যটি। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং নাম্বার দিন। কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই মাত্র ২-৩ দিনে পণ্য পৌঁছে যাবে আপনার বাড়িতে।